আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এইমাত্র আমার মোবাইলে যে ভাইরাল রিংটোনটা শুনতে পেলেন। আপনারা যদি আপনাদের মোবাইল ফোনে এই ভাইরাল রিংটোনটা ডাউনলোড করতে চান তাহলে প্রথমে আমার ভিডিওতে একটা লাইক করবেন অ্যান্ড ভিডিওর নিচে একটা লাল কালার বাটন দেখতে পাবেন, সেখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড বন্ধুরা পাশেই একটা বেল আইকন দেখতে পাবেন, সেখানে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা এই রিংটোনটা ডাউনলোড করার জন্য তারপরে আপনারা কি করবেন, ভিডিওর পাশেই এই চিহ্ন দেখতে পাবেন ভিডিওর ডেসক্রিপশন বক্স। তো বন্ধুরা যারা ভিডিও ডেসক্রিপশন বক্স চিনেন না তারা ভিডিওর পাশেই এরো চিহ্ন দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু লিঙ্ক শো করবে, সেখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু লেখা শো করবে। তো সেখান থেকে আপনারা রিংটোন লেখা একটা লিঙ্ক দেখতে পাবেন সবুজ কালারের। তো বন্ধুরা আপনারা সেই লিঙ্কে ক্লিক করবেন। সেই লিঙ্কে ক্লিক করার পর বন্ধুরা সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে সেই মেইন রিংটোনটা চলে আসবে। তো এই রিংটোনটা ডাউনলোড করার জন্য আপনারা এখান থেকে শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর বন্ধুরা আপনাদের কিছু অপশন আসবে। তো সেখান থেকে আপনারা বিটমেট সিলেক্ট করবেন। বিটমেট সিলেক্ট করার পর বন্ধুরা এখান থেকে আপনাদের এমবি চুজ করতে বলবে। কত এমবি দিয়ে আপনারা ডাউনলোড করতে চান, অডিও ডাউনলোড করতে চান নাকি ভিডিও ডাউনলোড করতে চান, তো বন্ধুরা এখনই চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে আপনারা যদি অডিওতে ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আপনারা এখান থেকে মিউজিক লেখা অপশন দেখতে পাচ্ছেন, সেটার নিচে এখানে দেখতে পাচ্ছেন 128K MP3-তে ক্লিক করে আপনারা এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আপনাদের এই রিংটোনটা আপনাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। পরবর্তীতে যদি আপনাদের কোনো রিংটোনের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামত অনুযায়ী আমি ভিডিও মেক করার চেষ্টা করব। তো বন্ধুরা